দশরথ রাজার প্রতি অন্ধকের সাপ বিবরণ। দেখি দুই অন্ধে রাজা সন্দেহ অন্তরে, যাইতে নারেন অগ্রে পাছু যান ধীরে। কহিল অন্ধক মুনি ফেলিয়া নিঃশ্বাস, কে বা মাতা পিতা শনে করে উপহাস। দেখিতে না পায় মুনি বসিলেন ধ্যানে, সকল বৃত্তান্ত মুনি ক্ষণিকেতে জানে। চক্ষু ভাসে নীরে করে কড়া ঘাত শিরে, বলে রাজা মারিয়াছে পুত্রে এক তীরে। মুনি বলে দশরথ কি আর বলিব, পুত্র বিনে এই ক্ষণে প্রাণ ত্যাজিব। আর কিবা দশরথ বলিব তোমাকে, এই মতো তব প্রাণ যাবে পুত্র শোকে। পুত্র শোকে মরিব আমরা দুই প্রাণী, পুত্র শোক কি যন্ত্রণা জানিবে আপনি। মুনি শাপ দিল যদি রাজার উপর, দশরথ কহিলেন প্রফুল্ল অন্তর। মুনি বাক্য কভু প্রভু না হইবে আন, দেখিয়া পুত্রের মুখ যায় যাবে প্রাণ। হে মুনি তোমারে দেখি বিষ্ণুর সমান, তব বাক্য সত্য হোক নাহি হবে আন। হে মুনি শুনিয়া সাপ হরস অন্তর, সাপ নাহি দিলে তুমি দিলে পুত্র বর। অন্ধ বলে দশরথ বঞ্চিত সন্তানে, পুত্র শোকে সাপ দিনু বর করি মনে। ধ্যান করি জানিল অন্ধক তপধন, ইহার ঘরেতে জন্মিবেন নারায়ণ। যাও রাজা তোমারে দিলাম আমি বর, চারি পুত্র হবেন তোমার গদাধর। মম শাপে পুত্র শোকে তোমার মরণ, পুত্র হলে 11 বৎসর জীবন। ব্যর্থ নাহি হবে কভু মুনির বচন, মুনির শাপেতে অন্ধ আমার লোচন। পূর্ব কথা কহি রাজা শুনো দিয়া মন, যে শাপে হইল মম অন্ধ লোচন। ত্রজট মুনির 2 চরণ ডাগর, মাগিতে আসিল ভিক্ষা মম পিতৃঘর। মুনিরে দেখিয়া পিতা উঠিল তখন, পাদ্য অর্ঘ দেন তারে বসিতে আসন। জিজ্ঞাসা করেন তারে কেন আগমন, মুনি কহে আসিলাম ভিক্ষার কারণ। গত কল্য হতে আমি আছি উপবাসী, ভোজন করাও মোরে তুমি মহারিষি। অতিথি বলিয়া পিতা করান ভোজন, বিদায় লইয়া মুনি যান তপবন। পিতা আসি কহিলেন মোরে এই কালে, দণ্ডবৎ করহ মুনির পদতলে। গোদা পা দেখিয়া তার ঘৃণা হলো মনে, এমন পায়ের ধুলা লইব কেমনে। আশীর্বাদ দিল মুনি এবমস্তু বলি, লইলাম নয়ন মুদিয়া পদধূলি। ব্যর্থ না হইল সেই মুনির বচন, ইহাতে হইল অন্ধ আমার লোচন। সেই মতো করিলে আমার গৃহিণী, দোহারে করিয়া অন্ধ ঘরে গেল মুনি। আমার শাপের রাজা পাইলে প্রমাণ, শাপে বর হইল হইবে পুত্রবান। এই কার্য দশরথ করিবে পালন, ঋষ্য সিংহে আনি করো যজ্ঞ আরম্ভন। শ্রীফল লোভিনু আমি ভ্রমিতে কানন, এই ফল করিলাম তোমাকে অর্পণ। এই ফলে জন্মিবেন দেবচক্র পানি, চরুর ভিতরে এই ফল দিও তুমি। পুনশ্চ কহেন মুনি তারে ধীরে ধীরে, মহারাজ সিন্ধু পুত্র আমি দেহ মোরে। মৃত পুত্র দশরথ দিলেন আনিয়া, পুত্র কোলে করি মুনি কান্দে লোটাইয়া। নয়নবিহীন মুনি দেখিতে না পায়, কোলেতে করিয়া হস্ত শরীরে বুলায়। জন্মিলে হে পুত্র তুমি তপের সঞ্চারে, তোমার মরণে মৃত্যু ঘটিল আমারে। অন্ধকের নয়ন তুমি হয়েছিলে জানি, ফল দিতে ক্ষুধায় তৃষ্ণায় দিতে পানি। গুরু নিন্দা নাহি করি নহে সন্ধ্যাবাদ, দধির সংযোগে রাত্রে নাহি খাই ভাত। পূর্বজন্মে কার কি করেছি বিঘটন, গুরু নিন্দা করেছি হয়েছি স্থাপ্যধন। এতেকো বলিয়া মুনি নারায়ণে ডাকে, নারায়ণ মন্ত্র জপি মরে পুত্র শোকে।
পতিব্রতা নাহি জিয়ে পতির মরণে, অন্ধকে ছাড়িল প্রাণ অন্ধকের সনে। তিন মৃত লয়ে রাজা গেল সরোবরে, অগুরু চন্দন কাষ্ঠ আনিল আদরে। করিলেন চিতা রাজা উত্তর শিয়রে, তিনজনে শোয়াইল চিতার উপরে। দুইজন দুই দিকে পুত্র মধ্যখানে, পোড়াইল তিনজনে বেষ্টিত আগুনে। চিতা প্রক্ষালিয়া সেই সরোবর তীরে, কান্দিয়া গেলেন রাজা অযোধ্যা নগরে। মুনি হত্যা করি রাজা অজের নন্দন, অমনি কাঁদিয়া গেল বশিষ্ঠ ভবন। গিয়াছেন বশিষ্ঠ তপস্যা করিবারে, বামদেব পুত্র তার আছেন আগারে। সকল বৃত্তান্ত রাজা কহিলেন তারে, মুনি হত্যা করিয়াছি বনের ভিতরে। প্রায়শ্চিত্ত ইহার বলুন মহাশয়, কি রূপে হইব মুক্ত, কিসে পাপ ক্ষয়। মুনি বলে, অকালেতে নাহি যোগ্য দান, এই পাপে কেমনে পাইবে পরিত্রাণ। বিচার করো এ মুনি আগম পুরাণ, বাল্মীকি যে মন্ত্র জপি পাইলেন ত্রাণ। তিনবার বলাইল সেই রাম নাম, পাইলেন ভূপতি সে পাপেতে বিরাম। রাজা মুক্ত হইয়া গেলেন নিজ ঘর, আইলেন সন্ধ্যায় বশিষ্ঠ মুনিবর। ফলমূল ভক্ষণে মুনির সুস্থ মন, পিতা পুত্রে কথাবার্তা কন দুইজন। পিতারে কহেন বাম দেবনীতি ক্রমে, দশরথ আসিলেন আজি এ আশ্রমে। অন্ধক মুনির পুত্র সিন্ধু বলে যারে, মারিলেন রাজা শব্দ ভেদি স্বরে তারে। দীনভাবে কহিলেন রাজা এ বচন, মুনি হত্যা পাপ মোর কর বিমোচন। যোগ যাগ স্নান দান নাহি করিলাম, তিনবার রাজাকে বলানু রাম নাম। জল ফেলাইলা যেন তপ্ত তৈলে, কুপিয়া বশিষ্ঠ মুনি পুত্র প্রতি বলে। এক রাম নামে কোটি ব্রহ্ম হত্যা হরে, তিনবার রাম নাম বলালি রাজারে। মোর পুত্র হয়ে তোর অজ্ঞান বিশাল, দূর হরে বামদেব হবিরে চণ্ডাল। লোটাইয়া ধরিল সে পিতার চরণ, কেমনে হইব মুক্ত কহ বিবরণ। না থাকে মুনির মনে কোপ বহুক্ষণ, বলিলেন তাহারে বশিষ্ঠ তপোধন। যেই রাম নাম তুমি বলিলে রাজারে, তিনি জন্মিবেন দশরথের আগারে। গঙ্গা স্নানে রঘুনাথ যাবেন যখন, আগুলিও তুমি পথ রামের তখন। তাহার চরণ পদ্ম করিও স্পর্শন, তখনই হইবে মুক্ত চণ্ডাল জনম। বলিলেন এরূপ বশিষ্ঠ মহামুনি, গুহক চণ্ডাল হয়ে রহিলেন তিনি। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিদ্যমান, আদি কাণ্ডে গাহিলেন অন্ধকোপাখ্যান।